আমি মোহাম্মদ আবুল কাশেম শিকদার, সাবেক পরিচালক তথ্য ও গণসংযোগ বিভাগ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ জনসংযোগ সমিতির সহসভাপতি। এই যে নিসর্গ অঙ্গনে আমি এসেছি, আমার সাথে আছেন বাংলাদেশের একজন কবি, যিনি এখন প্রবাসে অবস্থান করেন, জাম্বিয়ার লুসাকায় থাকেন। তিনি একজন অরণ্যচারী মানুষ, অরণ্যসেবী মানুষ, ফেরদৌস চৌধুরী। ফেরদৌস চৌধুরী আমাদের মাঝে এসেছেন। আমরা তাকে নিয়ে আজকে এই পুরো প্রাঙ্গণ ঘুরে বেড়াবো এবং এই যে গাজীপুর জেলার নৈসর্গিক সৌন্দর্যের মধ্যে এই যে ভাওয়াল রিসোর্টসে তিনি এসেছেন, কেন, তার কবিতা, তার স্বপ্ন, তার জীবন, তার অরণ্য ভাবনা, তার প্রকৃতির চেতনা, সব কিছু তিনি আজকে আমাদের মাঝে তুলে ধরবেন এবং এর ফাঁকে ফাঁকে আমরা এই ভাওয়াল রিসোর্টের সৌন্দর্যের ভিতরে আমরা সকলে সুধী দর্শক আপনাদের নিয়ে অবগাহন করব। আসসালামু আলাইকুম। আজ এইখানে এসেছি অরণ্যের গহীনে, নিভৃত প্রান্তরে, বিকেলের স্বর্ণরৌদ্রে। কবি আতাউর রহমান চৌধুরী, ফেরদৌস চৌধুরী নামে যিনি লেখালেখি করেন, প্রবাসে থাকেন। আফ্রিকার অরণ্য জীবনে লুসাকায় এখন থাকেন। সেখানে তিনি ব্যবসা করেন এবং কবিতা লেখেন। কবিতাই তার জীবন। তিনি আফ্রিকার প্রায় 8টি দেশে ভ্রমণ করেছেন এবং প্রতিটি ভ্রমণের পেছনেই তার অরণ্যচারী জীবন তাকে আকর্ষণ করত। তিনি ইউরোপেও গিয়েছেন, ইউরোপের 4টি দেশেও তিনি ভ্রমণ করেছেন, আমেরিকা, কানাডা, ডোমিনিকান রিপাবলিক, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, এরকম নানা দেশ তিনি ঘুরেছেন। কখনো শহর নগর জীবন জনপদ, কখনো অরণ্যচারী প্রকৃতি নিসর্গ তাকে কাছে টানে। তো ফেরদৌস চৌধুরী আমাদের বাংলাদেশে আজকে রাজেন্দ্রপুরে একটি উদ্যানে এসেছেন, যেখানে তিনি আজ নিশি যাপন করবেন। দিনের আলোয় তিনি বৃক্ষলতা সবুজ বন বনানী দেখবেন, রাতের আধারে পোকা মাকড়ের গান শুনবেন, চাঁদের আলোয় তিনি স্নাত হবেন। তো কবি ফেরদৌস চৌধুরী এই যে তার অরণ্যের প্রতি আকর্ষণ, কেন, সেটি আমরা যদি তার কাছে জানতে চাই তাহলে কেমন হয় বলুন তো। আর যদি বলেন আপনার অরণ্যের প্রেমের কথা। অরণ্য শব্দটি বললেই যেন একটা নেশা, একটা মাধুর্য, একটা সৌন্দর্য, একটা গভীরতা যেন প্রকাশ পায়। অরণ্য আসলে আমাদের সবার আদি বাসস্থান। মানব সভ্যতার শুরু সেই অরণ্য থেকে এখনও, এবং পৃথিবীর বড় বড় মনীষী, আমাদের পুরানো দিনের আমার মনীষীরা, তারা যেন অরণ্যের মধ্যে, যে নৈসর্গের মধ্যে, নিস্তব্ধতার মধ্যে এবং পশু পাখির গানের মধ্যে যেন সব দর্শন খুঁজে পেয়েছেন। ভাষা, এই মুখ ভাষা, নিস্তব্ধতার ভাষা, সব কিছু যেন অরণ্যে মিশে আছে। সেই জন্য আমি অরণ্যকে ভালোবাসি। আপনার কবিতায় তো অরণ্যের প্রতিচিত্র আছে। প্রতিটি কবিতাই প্রায়, শুধু আমার নয়, আপনার জীবনানন্দ দাশ থেকে আমাদের রবি ঠাকুর থেকে সমস্ত বড় বড় কবি, আমরা তো ছোটোখাটো লেখক, কিন্তু বড় বড় সাহিত্যিক যারা, সবার জীবনেই আমাদের কাছেই এখানে আছে। সমস্ত কবিরা, এমনকি হয়তো আপনিও অরণ্যের সেই নিস্তব্ধতাকে, অরণ্যের সেই শব্দকে, অরণ্যের সেই নিস্তব্ধতার শব্দকে আপনিও নিশ্চয়ই ভালোবাসেন। আমরা তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের কথা জানি, আমরা অনেক শিকারীদের কথা জানি, যারা বনে জঙ্গলে শিকার করে বেড়ান। কেউ শিকার করেন, কেউ ওখানে গিয়ে সিদ্ধি লাভ করেন। আর কবি ফেরদৌস অরণ্যচারী কবি। তো এই দুয়ের ভিতরে আপনি যখন কাজ করেন, সেখানে আপনি কি অনুভূতি জাগে, যে মানুষের মানবিকতা বোধ আপনার ভিতরে কীভাবে জাগ্রত হয়? আমার জীবন, আমার জন্ম, আপনি যেখানে বললেন
আমাদের বাড়ির নাম হাটখোলা বাড়ি। আসলে ওই হাটখোলা বাড়ি, আমি এটাকে মাঝে মাঝে বলি দিল খোলা বাড়ি। এর চারিদিকে খোলা প্রান্তর ছিল এক সময়, চারিদিকে সবুজ ধানের। আজকে ওই দিন 2 দিন আগে আমি গিয়েছিলাম, আমি দেখলাম এখনও ধানরা যেন ঘন হয়ে ওঠে নাই, হয়তো 2-3 মাস আগে রোপা হয়েছে। কিন্তু এই ধানের ক্ষেতে এই সবুজের মধ্যে, এই সবুজ থেকে যখন সোনালি হয়, এই যে পরিবর্তন, এই যে পরিণতি ও বৃদ্ধি এবং ধর্মকর্ম বা পরকালীন জীবনেরও কিছু অনুভূতি আমার মধ্যে আছে। আমি জীবনটাকে সমস্ত কিছুর মিশ্রণ হিসেবে দেখতে চাই। এখানে আপনার প্রকৃতি থাকবে, আপনার ভালোবাসা থাকবে, আপনার প্রার্থনা থাকবে। ভালোবাসা, প্রার্থনা, প্রকৃতি, মানবতা সব কিছুর সংমিশ্রণ একটা জীবন হওয়া উচিত বলে আমার। সেগুলি আপনি সন্তানদের ভিতরে ধারণ করেন? এবং আমার সন্তানদের ভিতর, যেমন আমার মেয়ে ডাক্তার, ওকে আমি শিখিয়েছি মানবতার সেবা করো। আমার ছেলে, তাকে আমি শিখিয়েছি যে মানুষের প্রতি তার মমত্ব বোধ যেন থাকে, সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা দুজনে, অনেক দিন ভালোবেসে।